তুমি দুজনে মিলে সেলফি তুলি আগে দেখে নিই। আমার নাম সুমন দাস, এর নাম তন্ময় তরফদার। আমরা একটি পাখিকে দেখাও, এদিকে একটি পাখি মারা গেছেন, আমাদের প্রিয় পাখি। পাখিটিকে দেখাও, এদিকে চলে এসো ক্যামেরাম্যান। পাখিটি মারা গেছে, আমরা তুলে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন পাখিটির মুখ। আজ পাখিটি আমাদের ছেড়ে চলে গেছে। এই পাখিটিকে আমরা খুব ভালোবেসেছিলাম, কিন্তু শেষমেশ আমাদের ছেড়ে চলে গেছে। এই শীত 14.3 ডিগ্রি শীতে মারা গেছে। সইতে পারিনি জ্বালা যন্ত্রণা, আর অনেক কারণ আছে। জিৎ ওয়ার্ল্ডে এসেছিল এই পাখিটি, দিয়েছিলেন একজন তন্ময় তরফদার, যিনি ক্যামেরাম্যান, তার খুব প্রিয় পাখি ছিল। আমরা এটিকে কোনো ডাস্টবিন বা কোনো কিছুতে ছুঁড়ে ফেলিনি, বা কোনো কারোর কাছেও ওটাকে দিয়ে দিইনি, কুকুর ছাগলের হাতেও এটা যেতে দিইনি, কাক পক্ষী কারোর হাতে যেতে দিইনি। কারণ আমরা এটিকে খুব ভালোবেসেছিলাম, মন থেকে চেয়েছিলাম এই পাখিটি যাতে বেঁচে থাকে। কারণ তন্ময় ভেবেছিল এই পাখিটির মধ্যেই তার জান আছে। ও সিঁড়ি থেকে নামতে নামতে বলছিল যে পাখিটি মারা গেছে মানে আমি মারা গেছি। আমি ভাবলাম তোমাকে আমি এত সহজে যেতে দেবো না, তোমার স্মৃতিচারণের জন্য আমরা একটি কবরস্থান করেছি। কবরস্থানটিতে আমরা পাখিটিকে দিচ্ছি, এবং এটিকে আমরা আস্তে আস্তে, আমার হাতটা একটা হাত ছোঁবে তো, দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটিকে আমরা দাহ করছি। দাহ নয়, এটাকে আমরা খবর দিচ্ছি। এটাকে পুষ করে রাখবে, আবার যখন ডুব জ্বালাবো তখন, এখন নয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে সযত্নে পাখিটিকে আস্তে আস্তে ওকে করছি। আর ভালো কোন থেকে আমরা পাখিটিকে পুরোপুরি ঢেকে দিলাম। যেহেতু মারা গেছে, সবাই এদেরকে ছুঁড়ে ফেলে দেয়। একটা পাখি মারা গেছে, কারণ কারোর কোনো যায় আসে না। এটিএমে নোট বাতিল কাণ্ডে এটিএমে লাইন দিতে গিয়ে মারা গেছেন, তার বউয়ের চাকরি হয়ে গেছে, কিন্তু এই পাখিটি যে মারা গেছে তার কি হবে? আমরা এই প্রশ্নের উত্তর চাই। আমরা এটিকে আস্তে আস্তে, আপনারা দেখতেই পাচ্ছেন, কিভাবে আমরা দাহ করছি। মাটি দিচ্ছি, সরি, দাহ করাটা ভুল বললাম, মাফ করবেন। আরো মাটির প্রয়োজন তন্ময়, তুমি একটু আমাকে হেল্প করবে এদিকে প্লিজ। আপনারা এবার দেখছেন আমরা ধূপ জ্বালিয়ে চারপাশ তার সব কার্য সম্পন্ন করছি। অসময়ে চলে যাওয়ার জন্য খুবই দুঃখিত। আমরা এদিকে সযত্নে এর প্রতি আমরা 1 সপ্তাহের জন্য আমাদের কাজবাজ বন্ধ রাখবো, এই কথাবার্তা বলেছি। বস পারমিশন দিলেই আমরা সেটা সম্পন্ন করব। আপাতত পূর্ণাঙ্গের সহিত যে আমরা দাহ করেছি।